উরে কি রুসে রে হর আরে ঠিক আছে শক্ত নাকি শক্ত বাড়াচ্ছে আমি হাত ধরা দিচ্ছি না তো এটা বাগরে বাচ্চা হবে না ওটা মা আসলো মাগুটি কানস কানস আরাডা কাছে দাঁড়ান আরাডা ওফ সিরাজুল ভাই ওটা জায়গা মুসলিম ভাই যে সুন্দর একটা ভিডিও করলো করে দেব দেখাবা উরে কি রুসে রে হর আরে ঠিক আছে শক্ত নাকি ভাই শক্ত বাড়াচ্ছে আমি হাত ধরা দিচ্ছি না তো ওফ আরে তুমি বিখ্যাত একটা সাপুরের মতো বুঝি এই গুছিয়ে কানস কানস অনেক পড়ায় কেনেডা আছে কানসের শব্দ এটা আলাদা কত ইয়ে করবে না এই মনিকে এই কারণ তো খুনি বাস রে ধরো ধরো দিলে নিচে আসি নিয়ে দেখি পেলে দাঁড়িয়ে দিবি খালি কুসু নেই কেটে রে আরো আছে কেন ওরে বাবা রে মাটি মাছ রে তোলো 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 পুজো গেল এক কই দেখ না আসার পর থেকে আরিফ আয়াম গুছি গুছি এই মাছ মারবো আয় এটা মন লাগে কোনো কিছু এই no গেছে গেছে ভেতরে গেছে ভেতরে গেছে এত খুব বেলা হয় পুইয়া খাদু নরম পালে একবারে চলে যাবে না এ সিঙ্গেল বড় সিঙ্গেলটা ওই দুটি এই দুটি আয়টা আছে হ্যাঁ ওই ওই উপরে উপরে হ্যাঁ এই দামাল তুই হাতের মধ্যে শিখছু না রে তোরা পারবে এটা হ্যাঁ সবচেয়ে কাদুটা হলো সোন ভাই তখন টাকা পান সফল হয়ে গেল রে তখন করে আসিনি আমি কুটিয়ার কাম হলো
মাইক মাইক এই বড় বড় দিতে গেছে চিংড়ি ও বড় সবই কিছু নেই তো কটা কি মাছ যায় বসে না বাবা মধ্যে ভুল কথা আটা খাইছিবেন না আটা কেমনে খাই আর তুই ভালো জানিস আমি বলে খাই না তো শুনলাম তোর আটা বলে খাস